আকাশটা আজ সকাল থেকেই মুখ গোমড়া করেছিল। স্কুল ছুটির ঘণ্টা বাজার সাথে সাথেই রিমি আর টিপু দুই ভাই বোন বই খাতা গুছিয়ে বাড়ির পথে পা বাড়াল। গ্রামের কাঁচা মাটির রাস্তাটা ওদের খুব চেনা। দুই পাশে দিগন্তজোড়া সবুজ ফসলের মাঠ, বাতাসে দুলছে ধানের শীষ। কিন্তু আজ সেই চেনা পথটাকেই কেমন অচেনা লাগছিল। মেঘের গুরুগুরু শব্দে টিপুর ছোট্ট বুকটা কেঁপে উঠছিল বারবার। হাঁটতে হাঁটতে মাঝপথে আসতেই যা ভয় ছিল তাই হলো। প্রথমে টিপ টিপ করে, তারপর ঝমঝমিয়ে নামল বৃষ্টি। মুহূর্তের মধ্যে চারপাশ ঝাপসা হয়ে গেল। দৌড়ে কোথাও আশ্রয় নেওয়ারও জায়গা নেই। স্কুলের নীল সাদা পোশাক ভিজে শরীরে লেপ্টে যেতে শুরু করল। টিপু প্রায় কেঁদেই ফেলেছিল। দিদি, এখন কি হবে? ভিজে তো জ্বর এসে যাবে। বড় বোন রিমি ভাইয়ের চেয়ে বছর তিনেকের বড়। তার মাথায় বুদ্ধিও বেশি। সে ভাইয়ের ভয় পাওয়া মুখ দেখে বলল, কিচ্ছু হবে না, দাঁড়া। হঠাৎ রিমির চোখে পড়ল রাস্তার পাশের এক ঝোপালো কলা গাছ। বৃষ্টিতে তার সবুজ পাতাগুলো যেন আরও চকচক করছে। এক মুহূর্ত দেরি না করে রিমি ছুটে গিয়ে ডাঁটা সমেত মস্ত একটা কলাপাতা ভেঙে আনল। এই নে, আমাদের ছাতা হয়ে গেছে, হাসি মুখে বলল রিমি। দুজনে মিলে সেই সবুজ ছাতার নিচে আশ্রয় নিল। রিমি যত্ন করে পাতাটা টিপুর মাথার ওপর একটু বেশি ঝুঁকিয়ে ধরল। পাতার ওপর বৃষ্টির ফোঁটাগুলো পড়তে লাগল, টাপুর টুপুর শব্দ তুলে। সে এক অদ্ভুত সুন্দর সঙ্গীত। তাদের দুজনের মাথার ওপর এক টুকরো সবুজ আশ্রয়, আর চারপাশে প্রকৃতির উন্মত্ত বর্ষার রূপ। কাদা মাখা পথে ছপ ছপ শব্দ তুলে দুজনে সাবধানে হাঁটতে লাগল। বৃষ্টির ছাট থেকে বাঁচতে টিপু দিদির গা ঘেঁষে হাঁটছিল। মাঝে মাঝে বিদ্যুৎ চমকালে সে ভয়ে রিমিকে আরও শক্ত করে জাপটে ধরছিল। রিমি তখন ভাইয়ের হাতটা আরও শক্ত করে ধরে বলছিল, আরে বোকা, ভয় পাস না, আমি আছি তো। বৃষ্টিতে ভিজে চারপাশের ফসলের মাঠ যেন আরও সবুজ, আরও সতেজ হয়ে উঠেছে। ভেজা মাটির সোঁদা গন্ধে মনটা ভরে যাচ্ছিল। এই বৃষ্টি, কাঁদা আর কলাপাতার ছাতার নিচের এই পথ চলাটা তাদের কাছে একটা অভিযানের মতো মনে হচ্ছিল। সব ভয় ছাপিয়ে এক ধরনের আনন্দ কাজ করছিল তাদের মনে। দূরে দেখা গেল তাদের টিনের চালের ছোট্ট বাড়িটা। বাড়ির বারান্দায় মা চিন্তিত মুখে দাঁড়িয়ে আছেন। তাদের দুজনকে ওই অবস্থায় আসতে দেখে মায়ের মুখের দুশ্চিন্তা নিমেষেই হাসিতে বদলে গেল। বাড়ি পৌঁছে তারা কলাপাতার ছাতাটা উঠোনে ফেলে দিল। মা আঁচল দিয়ে তাদের মাথা মুছিয়ে দিতে দিতে বকা দেওয়ার সুরে বললেন, কি দস্যি ছেলে মেয়েরে বাবা, পুরো কাক ভেজা হয়েছিস। কিন্তু রিমি আর টিপুর কানে মায়ের বকা ঢুকছিল না। তাদের চোখে ভাসছিল কাঁদা মাখা পথ, ঝমঝম বৃষ্টি, আর মাথার ওপর সেই ভরসার সবুজ ছাতা, তাদের কলাপাতার ছাতা। এই কলাপাতার ছাতা, এই বৃষ্টি ভেজা পথ আর ভাই বোনের এই অফুরন্ত ভালোবাসা তাদের শৈশবের ঝুলিতে জমা হয়ে রইল আরও একটি মিষ্টি স্মৃতি হয়ে।